এতদিন ধরে অনেক ছবি আঁকলাম, দুর্গার পুজোর, তারপর আল্লু অর্জুনের অনেক ছবি আঁকলাম। তাই এতদিন ধরে ভাবলাম যে এতগুলো ছবি আঁকার পর একটা ড্রয়িং টিচারিংয়ের পার্টে একটা ভিডিও আনা যাক। তাই আজকে নতুন ভিডিও হচ্ছে নদীর পাড়ের দৃশ্য। তো দাঁড়াও, আমি ছবিটা এঁকে নিই, ততক্ষণ তোমরা নিচের লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা সবাই প্রচুর শেয়ার করো। এই যে দেখো, পেন্সিল দিয়ে ছবিটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এবার মার্কার পেন দিয়ে বর্ডারটা করে নেবো। দাঁড়াও, তাহলে মার্কার পেনটা দিয়ে বর্ডার করে আবার আসছি। এই যে দেখো, আঁকাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মার্কার পেন দিয়ে বর্ডার করব। আর সবাই এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এই যে দেখো, চলে এসছি, মার্কার পেনটা দিয়ে বর্ডার কমপ্লিট হয়ে গেছে ছবিতে নদীর পাড়ের দৃশ্যের। তাহলে এবার রংটা শুরু করব। ঠিক আছে, বর্ডারটাও কমপ্লিট হয়ে গেছে। মার্কার পেন দিয়ে পুরো বড় ডিপ মার্কার পেন দিয়ে বর্ডার দিয়েছি, মোটা মার্কার পেন যেগুলো হয় সেটা দিয়ে বর্ডার দিয়েছি। তাতে বর্ডারটা হয়ে গেছে। আর পিছনের পেজটা যাতে নষ্ট না হয় ওর জন্য দিয়ে রেখেছি। ঠিক আছে, রংটা স্টার্ট করছি। আর ভিডিওটা সবাই প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধু, যেখানেই পারো। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, শেয়ার করে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সবাই আমাকে প্লিজ সাপোর্ট করো একটু। ওকে, রং স্টার্ট করছি, মানে রংটা শুরু করবো এবার। তার আগে বলে দিই, নিচে আমি এখানে পিচবোর্ড দিয়ে নিয়েছি একটা পেপারের নিচে। এই যে দেখতে পাচ্ছ, এখানে একটা পিচবোর্ড দেওয়া আছে যাতে মার্কার পেনের ওইটা কালিটা না লাগে। এই যে দেখতে পাচ্ছ, ফার্স্টে ডিপ নীল কালার দিয়ে বর্ডারের মতো দিচ্ছি আকাশের জায়গাটায়। তারপর ওর উপর দিয়ে ডিপ নীলটার উপর দিয়ে স্কাই কালার মেরে দেওয়া হচ্ছে। হালকা অল্প হালকা করে ডিপ করে করেছি, অল্প ডিপ হয়েছে, বেশি ডিপ হয়নি। তার উপর দিয়ে সাদা কালার ইউজ করেছি, দেখতেই পাচ্ছ। তার উপর নিচে আর একটা জায়গায় ডিপ নীল ইউজ করেছি মেঘের ওইখানটা শেডটা বোঝানোর জন্য, যে মেঘের শেডটা আছে সেটা বোঝানোর জন্য করেছি। আকাশটা কমপ্লিট হয়ে গেছে। গাছের জায়গাটায় হলুদ কালার দিচ্ছি, হালকা হলুদ কালার, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো হালকা হলুদ করা হচ্ছে আগে, মানে আগে হালকা হলুদ কালার পুরো করে দেওয়া হচ্ছে ছবিটাতে। এই যে, তারপর ডিপ নীল ইউজ করা হচ্ছে গাছের জায়গাগুলো সব ডিপ নীল ইউজ করা হচ্ছে ওখানটায়, ডিপ সবুজ কালারের মতো আনার জন্য। তারপর ওখান থেকে হালকা সবুজ কালার ইউজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ডালের জায়গাগুলোতে খয়েরি কালার হালকা করে দেওয়া হচ্ছে, গাছের গোড়াতেও হালকা করে খয়েরি কালার দেওয়া হচ্ছে। এই যে, তারপর ওর উপর থেকে ডিপ পিঙ্ক করা হচ্ছে। এই যে, গাছের জায়গাটা হালকা করে খয়েরি করা হলো। তারপর ওই সাইডে, মানে নদীর পিছনের সাইডে যে গ্রাম জঙ্গল যাই হোক যেটাই আছে, তাতে পুরো হালকা হলুদ কালার ইউজ করা হচ্ছে। তার উপরে ডিপ নীল চাপিয়ে ডিপ নীল ইউজ করা হচ্ছে ঘাসের জায়গাগুলোতে। ঠিক আছে, তোমাদের দেখতে বা বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে না, অসুবিধা হলে আমি দুঃখিত। এই জায়গাটায় ইয়েলো কালার ইউজ করা হয়েছে সিঁড়ির জায়গাটায়।
আর এইখানে নদীর জায়গাটায়, নদী না পুকুর যাই হোক, আকাশি কালার ইউজ করে, হ্যাঁ নদীর পাড়ে আকাশি কালার ইউজ করে তারপর ওর উপর ডিপ নীল হয়েছে, এই ডিপ নীল দিয়ে নদীর কালারটা করা হয়েছে। আর মানুষের কালারটায় দুখানা মহিলার কালারে, একটা মেয়ে আছে একটা মহিলা আছে যাই হোক, সেখানে ডিপ হলুদ করে অরেঞ্জ কালার দেওয়া হয়েছে। এই বসে থাকা মহিলাটার কাপড়ে ডিপ হলুদ তারপর কালো কালার দেওয়া হয়েছে হালকা করে ব্লাউজের জায়গাটায়। ডিপ পিঙ্ক এর ওপর কালো চাপানো হয়েছে। এই মহিলাটার সাইডে অরেঞ্জ কালার করে ডিপ পিঙ্ক ইউজ করা হয়েছে। আর যে মেঝের জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে খয়েরি কালার, হালকা খয়েরি ইউজ করা হচ্ছে। তার উপর জলের যে ফোঁটা ফোঁটা পড়েছে সেখানে হালকা নীল এবং ডিপ নীল ইউজ করা হচ্ছে। ঠিক আছে, হাড়ির জায়গাটায় খয়েরি কালার ইউজ করা হয়েছে। আর মেয়েটার জামার জায়গাটায় ডিপ সবুজ ইউজ করে হালকা করে ছাওয়া দেওয়ার জন্য কমলা কালার ইউজ করেছি। বালতিটায় ডিপ নীল ইউজ করেছি, ডিপ নীল কালার, নর্মাল নীল কালার। রাস্তার জায়গাটায় খয়েরি কালার করা হয়েছে, তার উপর দিয়ে কালো বুলিয়ে দেওয়া হয়েছে। এইখানটায় নীল কালার করা হয়েছে। যে বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা সেটায় স্কাই কালারই করা হয়েছে, তার উপর থেকে ডিপ নীল চাপিয়ে দেওয়া হয়েছে। পুরো সিনারির ড্রয়িংটা দেখে নাও, পুরো কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো করে দেখে নাও। চুল সব জায়গায় হালকা করে রং করা হয়েছে, তো হালকা হালকা করে রং করা হয়েছে, বেশি ডিপ করে তেমন রং করা হয়নি। তোমরা সবাই পুরো ছবিটা দেখতেই পাচ্ছ। ঠিক আছে, ভিডিওটা শেষ হচ্ছে। ভালো লাগলে লাইক, আর চ্যানেলটা প্লিজ একটু হয় সাবস্ক্রাইবটা করে দিয়ে বেরো। আর এই ভিডিওটাকে প্লিজ দয়া করে শেয়ার করো, প্রচুর খাটাখাটনি করি আমি। তাই প্লিজ যারাই দেখছো, আমার বন্ধুরা বা যারাই দেখছো সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ একটু শেয়ার করো। ঠিক আছে, টাটা। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও। রিসেন্ট কিছু দুখানা ভিডিও আপলোড করেছিলাম, থাম্বনেলটা দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। সবাইকে টাটা, শুভরাত্রি, গুড নাইট।